কী রে, কী ভাবছিস? বসে বসে ভালো লাগছে না? ফ্রিজটা খুলে দেখ, একটা জিনিস আছে, কাকু দিয়ে গিয়েছিল। ও, খুশিতে একবারে মন অস্থির। দেখ কি পাস। কি পেলি? আইসক্রিম। কেমন, মন ভালো হয়ে গেল তো এবার? চল দুজনে মিলে খাওয়া শুরু করি। 4-4টা আইসক্রিম আছে, একটা আধটা নয়। তো আমাকেও একটা আইসক্রিম দিলাম। আমার তো আইসক্রিম খেতে খুব ভালো লাগে, আর আইসক্রিমটাও ছিল খুব টেস্টি। আইসক্রিম তো টেস্টি। চলো তাহলে বন্ধুরা, আমরা আইসক্রিম খেতে থাকি, মা মেয়ে। আর তোমরা প্লিজ